আমাদের অনেকের কাছে লাভবার্ড পাখি আছে। লাভবার্ড পাখি ডিম বাচ্চা করতেছে, কিন্তু বাচ্চাগুলো সঠিকভাবে বড় হচ্ছে না। কিছুদিন পরে বাচ্চাগুলো মারা যাচ্ছে, কিংবা বাচ্চাগুলো স্বাস্থ্য ঠিক মতো আপনার হচ্ছে না। যে টেক কেয়ারটা সেটাকে সঠিকভাবে করা হয় না। তো আজকে আপনাদের সাথে বেশ কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ লাভবার্ড পাখির বাচ্চাকে আমরা কিভাবে বড় করব এবং কিভাবে টেক কেয়ার করব, সেই বিষয়ে কিছু সুস্পষ্ট তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম, আমি মামুন, বাড়িশুই চ্যানেলে বিএসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন আন্তরিক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকের ভিডিওটা শুরু করি। দেখেন, লাভবার্ড পাখির বাচ্চা আসার পরে প্রথম দুইটা জিনিস যে মেনটেন করতে হবে সেটা হচ্ছে কেয়ার এবং প্রিকশন। অর্থাৎ পাখিকে কেয়ার করতে হবে এবং প্রিকশন নিতে হবে যাতে আমাদের পাখির কোনো সমস্যা না হয়, অর্থাৎ পাখির বাচ্চার কোনো সমস্যা না হয়। এর মধ্যে থাকে পাখির যে বাবা মা আছে সেগুলো যেন ঠিক মতো খাওয়ায়, পাখির বাচ্চার জন্য ঠান্ডা না লাগে, পাখির বাচ্চার উপরে যেন প্রেশার না পড়ে। এই যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু খুব সহজেই আমাদেরকে নজর দিতে হবে। এই জিনিসগুলো যদি আমরা ঠিক মতো নজর না দিই তাহলে কিন্তু আমাদের লাভবার্ড থেকে আমরা সঠিকভাবে বাচ্চা পাবো না। টেক কেয়ারটা কি আছে? পাখির বাচ্চা ঠিক মতো বড় হচ্ছে কিনা, পাখি তার বাচ্চাকে ঠিক মতো খাওয়াচ্ছে কিনা, এগুলোকে মাঝে মধ্যে ধরে চেক করা। তার যে ক্রপ আছে সেগুলো ঠিক মতো ভরপুর কিনা, তার যে নাক আপনার সফট লেগে নাক বন্ধ হয়ে রয়েছে কিনা, কিংবা হচ্ছে পাখির ভিতরের যে পুপসগুলো আছে সেগুলো অত্যাধিক পরিমাণে ভিজা কিনা, এই জন্য পাখির ঠান্ডা লাগতেছে কিনা, কিংবা পাখির যে পাগুলো বেশি ছড়া স্পেলিং হয়ে যাচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে নজর রাখতে হবে। এবং প্রিকশন হিসাবে এগুলো যদি না হয় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রয়োজনীয় পাখিকে নিয়মিত যে আপনার মনিটর করতে হবে, তার জন্য ধরে ধরে পাখিকে দেখতে হবে। এবং পাখির খাঁচার মধ্যে সর্বদা সবসময় আপনার যে কচি ভুট্টা আছে না, এই ভুট্টাগুলো রাখতে পারতে হবে। কেননা এই যে কচি ভুট্টার মধ্যে হাই গ্লুকোজ থাকে, এছাড়া আরো বিভিন্ন ধরনের উপাদান থাকে যা পাখির বাচ্চা বড় করার জন্য একদম অতি প্রয়োজনীয় বিষয়বস্তু এর মধ্যে থাকে। আর এটা একটা সফট ফুড, নরম, পাখি খুব সহজেই খায় এবং পাখির বাচ্চাকে খাওয়ায়। অর্থাৎ এই ভুট্টা যে ঠিক মতো যদি আমরা পাখির খাঁচার মধ্যে রাখতে পারি, বিশেষ করে যে সমস্ত লাভবার্ডের খাঁচার মধ্যে যেগুলোর মধ্যে বাচ্চা আছে, তাহলে কিন্তু আমাদের পাখি সুন্দরভাবে সুস্থ সবল এবং চমৎকার বাচ্চা উৎপাদন করে আমাদেরকে দিবে। এরপরে আছে পর্যাপ্ত পরিমাণের খাবার রাখতে হবে। অনেকে আমরা করি কি, খাবারটা যে দিয়ে রাখি এবং খাবারটা যে খায় যে ওই চুকলাগুলো যে রাখে, এতে কিন্তু পাখির উঁচা দেখা যায় এবং আমরা মনে করি যে হ্যাঁ, পাখির এখানে প্রচুর পরিমাণে খাবার আছে, কিন্তু আদতে কিন্তু ওগুলো খাবার না, ওগুলো হচ্ছে খাবারের চুকলা। এর জন্য কি করতে হয়? প্রতিনিয়ত সেই চুকলাগুলোকে ফু দিয়ে ঝেড়ে ফেলে দিয়ে নতুন খাবার রিফিল করে দিতে হবে। অর্থাৎ যথেষ্ট পরিমাণের খাবার যদি আপনি না রাখেন তাহলে কিন্তু আমাদের লাভবার্ড পাখি তার বাচ্চাকে খাওয়াবে না, বাচ্চা অসুস্থ হয়ে মারা যাবে। এছাড়া পাখি নিজেও ঠিক মতো খেতে পারবে না এবং পরবর্তীতে ব্রিডিংয়ে সমস্যা হয়ে যাবে। অর্থাৎ লাভবার্ড পাখির বাচ্চাকে সঠিকভাবে বাঁচানোর জন্যে তাকে সফট ফুডের ব্যবস্থা করে দিতে হবে, প্রতিনিয়ত তাকে সিড মিক্সের মধ্যে রাখতে হবে এবং কেয়ার করে দেখতে হবে, বাচ্চাকে ধরে দেখতে হবে যে আমার বাচ্চাটা ঠিক আছে কিনা। আমি যেগুলো আপনাকে শেয়ার করলাম যে বাচ্চার যে আনুষঙ্গিক বিষয়গুলো ঠিক আছে কিনা, এই সমস্ত বিষয়গুলো যদি আমরা ঠিক করে দিতে পারি এবং পাখিকে যদি আমরা এগুলোতে অভ্যস্ত করতে পারি। এখন অনেকের পাখি হয়তো দেখা যাবে যে ধরতে গেলে কামড়াইতেছে, এই করতেছে, এটার জন্য আগে থেকে পাখিকে অভ্যস্ত করা। এই জন্য যখন পাখি ব্রিডেতে যাবে বা ব্রিডিং এ যায় নাই, তার আগে থেকে মাঝে মধ্যে বক্সকে টুকা দেয়া, তাকে বুঝানো যে আমি তোমার বক্সকে দেখতে যাচ্ছি, তুমি কিন্তু কিছু মনে করো না ভাই বা বোন, তুমি কিন্তু কিছু মনে করো না, আমি তোমার বক্সটাকে দেখতে আসছি যে তুমি ঠিক আছো কিনা। মাঝে মধ্যে টুকা দিয়ে সরাই দিলেন, ডিমগুলো একটু চেক করলেন, ডিমের মধ্যে কোনো রকম পায়খানা লেগে আছে কিনা, ডিমের কোনো সমস্যা আছে কিনা। এবং আস্তে আস্তে এগুলো যখন নাকি ছোট বাচ্চা হলো তখন টুকা দিলেন, ছোট বাচ্চাকে একটু ধরে দেখলেন, তারপরে দেখলেন, এতে হবে কি পাখি অভ্যস্ত হয়ে যাবে। এবং আপনি যখন নাকি নক করবেন দেখবেন যে পাখি আস্তে করে বের হয়ে আপনাকে একটা স্পেস তৈরি করে দিচ্ছে যে হ্যাঁ তুমি এবার এগুলোকে চেক করো। সবই হচ্ছে প্র্যাকটিসের বিষয়, সবই হচ্ছে পাখিদের মাধ্যমে করাই নেওয়ার বিষয়। আর আপনি যদি চিন্তা করেন যে পাখি আনসি, ব্রিড করতেছে, খালি বাচ্চা নিমু আর বিক্রি করুম, খুব লাভ হইব, সব শেষ হয়ে যাবে, এতে কোনো লাভ হবে না। তাহলে পাখিকে আপনি যতটা ভালোবাসবেন পাখিও আপনাকে ততটাই ভালোবাসবেন এবং চমৎকার ভাবে পাখির থেকে ব্রিড পাবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন
চ্যানেলের সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, জয়েন করে নিন। দেখছো নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার লাভবার্ড পাখি ভালো থাকুক এবং ভালো ভালো স্বাস্থ্যসম্মত বাঁচতে হোক। টাটা, আসসালামু আলাইকুম।